হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো দাস সাউন্ডবক্স এক্সেল এবং এটার একটি সংক্ষিপ্ত রিভিউ দেব। আফটার দ্যাট আমি এটা সাউন্ড কোয়ালিটি JBL Go 3 এর সাথে কম্পেয়ার করে দেখাবো, যেটা কিনা আমি কিছুদিন আগে আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়েছি। এটা আমি কম্পেয়ার করে দেখাবো সাউন্ড কোয়ালিটি কেমন। সো কথা না বাড়িয়ে লেটস গো টু আনবক্স ইট। দাস সাউন্ডবক্সটি আমি শপস থেকে অর্ডার করে কিনি এবং আমার ভিডিওর মাঝখানে আমি এটার দাম কত নিয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আমি অ্যাকচুয়ালি একটা ভালো ডিসকাউন্ট পাই এবং আপনারাও সেই ডিসকাউন্ট পেতে পারেন। এটার দাম যদিও ইন্টারন্যাশনালি $90 অ্যারাউন্ড বিক্রি করছে, সো আমি অনেক কম দামে কিনেছি। সো শপস আমাকে পাঠিয়েছে এভাবে প্যাকেজিং করে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো বক্স এবং সাউন্ড বক্সটিও অনেক বড়। দেখতে পাচ্ছেন যে এটার সামনের দিকটা জাস্ট ফর পারফেক্ট মিউজিক, হ্যাঁ, হোম স্পিকার। এটা মানে বাসায় রেখে দেওয়ার জন্য, নট পোর্টেবল স্পিকার, দে মিন দ্যাট। অ্যান্ড এখানে লেখা রয়েছে উপরে দাস জাস্ট ফর পারফেক্ট মিউজিক, দিস ইজ অরিজিনাল প্রোডাক্ট। সো পিছনে একই জিনিস অ্যান্ড এখানে হচ্ছে কালার কোড অ্যান্ড এটসেট্রা এটসেট্রা। বাম সাইডেও এটার স্পেসিফিকেশন কি আছে সেটা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে লিখে দেওয়া হয়েছে। এখানে আউটপুট হচ্ছে 10 ওয়াট টু +12 ওয়াট। এখানে স্পিকার সম্পর্কে বলেছে অ্যান্ড ব্লুটুথ সাপোর্ট স্পিকার, এটা 4.2 as far as I know। এখানে হচ্ছে দেখাচ্ছে হচ্ছে চ্যানেল রয়েছে 2.1 চ্যানেল অ্যান্ড ডিসি পাওয়ার রয়েছে, জ্যাক রয়েছে 3.5 মিলিমিটার জ্যাক রয়েছে। ইট মিনস এখান থেকেও আপনি গান শুনতে পারেন। TF কার্ড, মেমোরি কার্ড সাপোর্টেড এটা, অ্যান্ড স্টেরিও সাউন্ড পেয়ারিং বলছে, হ্যাঁ, অ্যান্ড হচ্ছে ব্লা ব্লা ব্লা। সো লেটস ওপেন ইট। সো দেখতে পাচ্ছেন আনবক্স করছি। এই সাইডে হচ্ছে চার্জার, মেবি ইয়েস চার্জার। হ্যাঁ, বক্সের মধ্যে আর কিছুই নেই। এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট করার জন্য 3.5 মিলিমিটারের জ্যাক দেখতে পাচ্ছেন। সো অ্যান্ড হচ্ছে পাশাপাশি চার্জার দেখতে পাচ্ছেন আপনারা, 2 পিন চার্জার, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা। বক্সের মধ্যে আর কিছু নেই। স্পিকারটি বড় সড়ো স্পিকার, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভারী, অনেক হেভি স্পিকার। সো বক্স আমরা সাইডে রাখবো অ্যান্ড সেই স্পিকারটি ওয়াও, বিশাল বড় বিগ সাইজ স্পিকার, এই জন্য এক্সট্রা লার্জ বলেছে এক্সেল। হ্যাঁ, সো যা দেখতে পাচ্ছি এটার বডি কোয়ালিটি সম্পর্কে যদি আপনারা বলেন, প্লাস্টিক বডি, চারপাশে প্লাস্টিক, নিচেও প্লাস্টিক, সাইডেও প্লাস্টিক, পিছনেও প্লাস্টিক, হ্যাঁ, চারপাশে প্লাস্টিক। উপরে বাটনগুলো চমৎকার, হ্যাঁ, চমৎকার বাটন, ক্লিকি বাটন। এখানে পাওয়ার অন বাটন দেখতে পাচ্ছেন, দেন হচ্ছে এম বাটন, যেটা দিয়ে হচ্ছে আপনারা এটার মুড চেঞ্জ করতে পারবেন। মুড চেঞ্জের মধ্যেও রয়েছে, সাপোজ একবার চাপ দিলে এটা আপনার ফোনের সাথে ব্লুটুথ ওয়েতে কানেক্টেড হবে। দেন হচ্ছে আপনি যদি আরেকবার চাপ দেন, মেবি 3.5 মিলিমিটার হেডফোনের দ্বারা আপনারা সং শুনতে পারবেন এখানে। আর একবার চাপ দিলে আপনার যে মেমোরি কার্ডের সং শুনতে পারবেন। এভাবে মুড চেঞ্জ করতে পারবেন, 3টা মুড। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে ভলিউম ডাউন বাটন, দেন ভলিউম আপ বাটন, দেন হচ্ছে সংস প্রিভিয়াস সংসে যাওয়ার বাটন, সংস প্লে অ্যান্ড পাউজ করার বাটন, দেন হচ্ছে নেক্সট সংসে যাওয়ার বাটন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। সো বডি কোয়ালিটি ভালোই, খুবই স্ট্রং বডি কোয়ালিটি। বাট আমি কিছুদিন আগে আপনাদেরকে ওয়াটার টেস্ট করে দেখিয়েছিলাম JBL Go 3, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ। দ্যাটস ওয়াই আমি এটা পোর্টেবলও ইভেন। সো আমি বাইক চালানোর সময় এটা ইউজ করতে পারি, ইভেন বৃষ্টির মধ্যেও কিন্তু এটা ইজি টু ইউজ। হ্যাঁ, সো যদি আপনি কোথাও ট্রাভেলিংও যান, যদি বৃষ্টি হয়, রেনিং হয়, মেবি সি বিচের ধারে, তাহলে কোনো প্রবলেম নেই।
you can listen the music by this one, but this one is for home. Already প্যাকেটে গায়ে আপনারা দেখতে পেয়েছেন যে হোম বা অফিসের মধ্যে আপনি সং শোনার জন্য। সো আমি অনেক রিভিউ দেখেছি, এটার বেস কোয়ালিটি কিন্তু অনেক ভালো, হোমের জন্য বেটার। অ্যান্ড দিস ওয়ান ইজ নট ওয়াটার রেজিস্ট্যান্ট অর ডাস্ট রেজিস্ট্যান্ট, বাট দিস ওয়ান ইজ ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট। হ্যাঁ, আমি অলরেডি ওয়াটার রেজিস্ট্যান্ট টেস্ট করে আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, সো লেটস চেক দ্য সাউন্ড কোয়ালিটি। সো আমি কানেক্ট করার জন্য এখন পাওয়ার অন করব। পাওয়ার অন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। এখন আমি ব্লুটুথের সাথে কানেক্ট করে আপনাদেরকে দেখাবো, আমার ফোনের সাথে কানেক্ট করে দেখাবো। দেন সাউন্ড কোয়ালিটি টেস্ট করে আপনাদেরকে JBL এর সাথে সাউন্ড কোয়ালিটি কম্পেয়ার করে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে ডাস সাউন্ড বক্স XL, সো পেয়ার্ড হয়ে গেল 50% ভলিউম। সো দাস ওরা বলছে যে 50% ভলিউমে ওদের এই স্পিকার 10 ঘন্টার মতো চলে, কিন্তু আমি অনেকগুলো রিভিউ দেখে যা বুঝতে পারলাম এটা প্রায় 8.5 ঘন্টার মতো চলে। 50% ভলিউমে আপনি যদি চালান 8.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, এবং এটা ফুল চার্জ করতে সময় লাগে 2 ঘন্টা 40 মিনিটের মতো। সো আমি এখন এই দাস XL সাউন্ড বক্সটি ফুল ভলিউমে চালিয়ে দেখাবো, অ্যান্ড আফটার দ্যাট JBL আমি আপনাদের সেম মিউজিক আমি JBL এ চালিয়ে দেখাবো সাউন্ড কোয়ালিটি কম্পেয়ার করার জন্য। যদিও দাসের এই সাউন্ড বক্সের সাথে এটা যায় না, বিকজ আপনারা অলরেডি জানেন যে এখানের মধ্যে 5টা স্পিকার রয়েছে, 1 2 মিডল একটা অ্যান্ড হচ্ছে এই সাইডেও 2টা, টোটাল 5টা স্পিকার রয়েছে, আর JBL এর মধ্যে রয়েছে একটা। সো এটার ওয়াটও অনেক বেশি। এটার সাথে যদি কম্পেয়ার করতে চান তাহলে রয়েছে JBL এর চার্জ 3, ওটা কম্পেয়ার করা যেতে পারে, বাট নট এটা। বাট আমার কাছে যেহেতু এটা আছে, সো আমি এটা কম্পেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে সেটা বোঝানোর জন্য। সো যদি আমি দাসের যদি ফুল ভলিউমে একটি মিউজিক চালাই, শুনুন তাহলে। এখন আমরা সেম মিউজিকটি আমরা JBL এর মধ্যে শুনবো, JBL Go 3 তে। JBL এর ফুল ভলিউম। আপনারা শুনতে পাচ্ছেন যে সাউন্ড ভলিউম কিন্তু তুলনামূলক অনেক বেশি এটাতে দাসে, বাট ক্লিয়ারিটির কথা চিন্তা করতে গেলে কিন্তু JBL এর সাউন্ডও কিন্তু অনেক ক্লিয়ার। দুটারই কিন্তু বেশ ভালো, আপনারা শুনতে পাচ্ছেন। আপনারা শুনতে পাচ্ছেন হিউজ বেস, একটা রুমের মধ্যে পার্টি করার জন্য এনাফ দিস ওয়ান। দিস ওয়ান ফুল ভলিউমে শুনতে পাচ্ছেন। বলে না ছোট মরিচের ঝাল বেশি, মোটামুটি ঝাল ভালোই এটাতে, কম্পেয়ার করলে অনেক ছোট।
ফাইনালি বন্ধুরা, এটা কারা কিনবেন আমি ফাইনালি আপনাদের বলতে যাচ্ছি। এটা কিনবেন তারাই যারা অফিসে কিংবা বাসায় ভালো বেসের, সাউন্ডের এবং রিজনেবল প্রাইসে একটি ভালো ব্র্যান্ডের স্পিকার চাচ্ছেন, তাদের জন্য এটার দাম আমি শপস থেকে কিনেছি 5,700 টাকা দিয়ে। এটা আগে ছিল 6,500, কোথাও কোথাও 7,500 7,000 টাকার মতো ছিল। সো আমি অনলি 5,700 টাকা দিয়ে শপস থেকে কিনেছি একটা ভালো ডিসকাউন্টে। সো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ারেবল মনে করলে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ ফ্রম হিয়ার।